বন যেন পৃথিবীর সবুজ হৃদয়, এক অফুরন্ত নির্জন, স্তব্ধ রাজ্য, যেখানে প্রকৃতি তার সমস্ত রহস্য ও সৌন্দর্য নিঃশব্দে উজাড় করে দেয়। সকালের কোমল আলো যখন প্রথম গাছের পাতায় এসে পড়ে, তখন মনে হয় যেন কেউ অন্ধকারের উপর সোনার জলে আঁচড় কেটে আলোর রেখা টেনে দিয়েছে। শিশির ভেজা ঘাসের ডগাগুলো নুয়ে পড়ে, যেন তারা রাতের গল্প শুনে শুনে ক্লান্ত হয়ে ঢলে পড়েছে। পাতায় পাতায় জমে থাকা শিশির কণা সূর্যের আলোয় জ্বলে ওঠে। মনে হয় অসংখ্য মণিমুক্ত ছড়িয়ে আছে সবুজ গালিচার উপর। বনের এই সবুজ কোনো সাধারণ সবুজ নয়, এটি গাঢ়, প্রাণবন্ত, কখনো নীলাভ, কখনো হলদেটে, আবার কখনো যেন কালো হয়ে মিশে গেছে অরণ্যের গভীরে। শাল, সেগুন, গর্জন, অসন্থ, এসব বৃক্ষের পাতার রং মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত বর্ণগুচ্ছটা, যা চোখে পড়লে মনে হয় পৃথিবীর সমস্ত সবুজ এখানে জমা হয়েছে। পাতার ফাঁক দিয়ে যেদিকে তাকানো যায় শুধুই সবুজ আর সবুজ। উপর থেকে নিচে, দূরে থেকে কাছে, সবখানে সবুজেরই রাজত্ব। বনের নিস্তব্ধতা কোনো মৃত্যুর নীরবতা নয়, এটি এক জীবন্ত, স্পন্দনশীল শান্তি। কোনো শব্দ নেই, অথচ সব শব্দই যেন এখানে লুকিয়ে আছে। পাতার মর্মর ধ্বনি, দূরের ঝর্ণার অবিরাম কলতান, বাতাসে দুলতে থাকা লতাপাতার মৃদু শিস, এগুলো মিলে তৈরি হয়েছে এক অদৃশ্য সুর। কখনো হঠাৎ শোনা যায় পাখির ডাক, কোকিলের করুণ সুর, বা পাপিয়ার একাকী গান। আবার কখনো বাতাসে ভেসে আসে অজানা পাখির ডানা ঝাপটানোর শব্দ, যেন কেউ নিঃশব্দে উড়ে গেল অদৃশ্য হয়ে। বনের আবহাওয়া এক অদ্ভুত মায়া তৈরি করে। গরমের দিনেও এখানে শীতল হাওয়া বয়ে যায়, যেন গাছেরা নিজেদের ছায়ায় পৃথিবীকে শীতল রাখার প্রতিজ্ঞা করেছে। বর্ষায় যখন বৃষ্টি পড়ে তখন বনের গন্ধই বদলে যায়। ভিজে মাটি, গাছের বাকল, পচন ধরা পাতার সুবাস মিলে তৈরি করে এক মাদকতা। শরতে বন হয়ে ওঠে রঙিন, শিউলি ফুলের সৌরভে ভরপুর, আর শীতের সকালে কুয়াশায় ঢেকে যায় গাছের ডালপালা, যেন ধোঁয়ায় আচ্ছন্ন এক স্বপ্নলোক। বনের পথে পথে হাঁটলে মনে হয় এই যেন সময় থেমে গেছে। গাছের গুঁড়িতে জড়িয়ে থাকা লতাগুলো যেন প্রাচীন যুগের কথা ফিসফিস করে বলে। কোনো গাছের নিচে হয়তো পড়ে আছে শুকনো পাতা, সেগুলো পায়ে মারালেই শব্দ হয়, যেন কেউ ভেঙে দিচ্ছে প্রকৃতির রহস্যময় কোনো চিঠি।
কোথাও হয়তো দেখা মিলবে একটি হরিণের, সে চমকে তাকাবে, তারপরই মিলিয়ে যাবে সবুজের আড়ালে। বনের ভেতর দিয়ে বয়ে যাওয়া ছোট নদী বা ঝর্ণা তার স্বচ্ছ জলে আকাশ আর গাছের প্রতিবিম্ব ধরে রাখে, যেন এটি প্রকৃতির আয়না। আর সন্ধ্যা নামলে বন হয়ে ওঠে আরো রহস্যময়। গাছের ডালপালা দিয়ে আঁকাবাঁকা হয়ে পড়ে শেষ সূর্যের আলো, যেন কেউ আগুনের রেখা টেনে দিয়েছে অন্ধকারের দেয়ালে। জোনাকিরা তাদের নরম আলো জ্বালে, একটি দুটি নয়, শত শত জোনাকি জ্বলে ওঠে ঝোপের আড়ালে, গাছের গায়ে, যেন তারাদের মিছিলে নেমেছে পৃথিবীতে। রাত যত গভীর হয় ততই বনের নীরবতা গাঢ় হতে থাকে। শুধু বাদুড়ের ডানা আর পেঁচার ডাক ভেঙে দেয় সেই স্তব্ধতা। এই বন যেন এক জীবন্ত সত্তা। এটি শুধু গাছপালা আর পশু পাখির সমষ্টি নয়, এটি এক বিশাল শ্বাস নেওয়া, স্বপ্ন দেখা প্রাণী। এর প্রতিটি অংশে লুকিয়ে আছে গভীর শান্তি, অপার রহস্য এবং এক অম্লান সৌন্দর্য, যা মানুষকে টানে তার সবচেয়ে আদিম স্মৃতির দিকে। বন কখনো কথা বলে না, কিন্তু তার নিস্তব্ধতার মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর গান। শুনছিলেন সুমন সারোয়ারকে। ধন্যবাদ যারা শুনছিলেন।